আছে বাবা আপু আমারে 10 টাকা দাও আমারে 50 টাকা দাও আমি একটা মজা করব আপু আমাকে 100 টাকা দাও আমি একটা খেলনা কিনব বাজার রে যারা আছে সে তো বলতে পারতেছে এই জগতের ভিতরে যার পিতা নাই যার মাতা নাই সে কখনো কারো কাছে বলতে পারে না যে বাবা আমাকে 100 টাকা দাও আমি আমার শখের একটা জিনিস কিনব সে সন্তান বলতে পারে না মা আমাকে 100 টাকা দাও আমি একটা খেলনা কিনব একটা বাবা সারা রাত দি সেই সকাল ভোরে বের হয়ে যায় সকাল ভোর হয়ে বের হয়ে যায় বাড়ি থেকে সে ঠেলা গাড়ি রিকশা চালিয়ে মাটি কেটে সারা দিন এই শরীরের ঘাম পায়ে ফেলে মাথার ঘাম পায়ে ফেলে রোদ পুড়ে বৃষ্টিতে ভিজে সন্তানের জন্য ইনকাম করে আই রোজগার করে जन्मदिन बाबा तुम क्या फिर समय नतून जामा पैंट नहीं आस बाबू खेलना गाड़ी नहीं है बाबा तो रिक्शा चला चले गेछे बोलते बाबा आमी तुम्हार जन्य निये आसबो नतून जामा पैंट जूता गाड़ी समस्त किछु निये आसबो बाबा चले गेछे साराटा दिन पार हो गेछे सन्ध्या गड़िये आसे बाबा बाड़ीते आसे ना सन्तान साराटा दिन रास्तार दिके ताकाय आसे কখন তার বাবা বাড়ি আসবে কখন তার হাতে নতুন জামা প্যান্ট উঠাইয়া দেবে আর সন্তান খুশি থাকবে দরদিরে ভাগ্যের নির্মম পরিহাস যখন বাবাটা রিকশা চালাইতেছিল একটা ডিস্ট্রিক টাকাইসা বাবার গাড়িতে লাগাই দিছে বাবাটা রাত্র যখন অধিক হয়ে গেছে সন্তান তার মায়ের কাছে গিয়ে বলে মা গো ও মা মা এত রাত্র হয়ে গেল বাবা তো আমার জন্য কোনো জামা প্যান্ট নিয়ে আসলো না মা গো বাবা মনে হয় আমার জন্য জামা প্যান্ট কিনতে পারে না কি বাড়িতে আসবে ওই সময় সন্তান যখন মায়ের সাথে কান্নাকাটি করতেছিল তখন একজন লোক এসে খবর দিল যে শুনছো আজকে যেন ওই বড় রাস্তায় তোমার স্বামী অ্যাক্সিডেন্ট করে তার পরান পাখিটা তার পরম বন্ধুর আশ্রয়ে চলে গেছে আর সেই জগতে তেমনি করে আমার পরস্থান দিন তারিখ ঠিক করছে যেদিন গায়ে হলুদের দিন ডেট করা হয়েছিল সেদিন আমি ঢাকায় গিয়েছিলাম কিছু শপিং করার জন্য যে মেয়েটার গায়ে হলুদ বেশি বড় করে না পারলেও আত্মীয় স্বজনকে কিনে একটু অনুষ্ঠান করো ঢাকা থেকে আইসা সারতে পারছিলাম না ঢাকা থাকা অবস্থায় আমার কাছে ফোন গেছে যে পরশ ভাই অনেক অসুস্থ ঢাকা হাসপাতালে ভর্তি আছে ওই সময় ঢাকা থেকে আস্তে আস্তে সকালে ফজরের আজানের সময় খবর পাই আমার পরশ ভাই আর এই দুনিয়ার ভিতরে নাই সে তার সন্তানদেরকে চির এতিম করে জন্মের দুঃখী করে আপনাদের কাছে কানাল করে দেখে তার পরম বন্ধুর বাসরে চলে গেছে দেখা
কোথায় রহিলা রে বান্ধবা মারে নি
रोहिला